क्वैक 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 ठाकुरो पाखना मेले मेले हेले दोले ठाकुरो हावा साथे साथे गुनगुन करे ठाकुरो छोटो ठाकुरो सोना ठाकुरो आदरे ठाकुरो छोटो ठाकुरो सोना ठाकुरो आदरे ठाकुरो क्वैक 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 ठाकुरो पाखना मेले मेले हेले दोले ठाकुरो हावा साथे साथे गुनगुन करे ठाकुरो छोटो ठाकुरो सोना ठाकुरो आदरे ठाकुरो छोटो ठाकुरो सोना ठाकुरो आदरे ठाकुरो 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 সাগরের খোঁজে চলে ঠাকুরো সাথে পারে খোঁজে ঠাকুরো সাগরের খোঁজে চলে ঠাকুরো এক ছোট পথিক ঠাকুরো পথে পথে ঘুরে ফিরে ঠাকুরো ছোট ঠাকুর সোনা ঠাকুরো আদরে ঠাকুরো ছোট ঠাকুর সোনা ঠাকুরো আদরে ঠাকুরো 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 চুটকি রানী হ্যাঁ মা কি হয়েছে চুটকি রানী এত দেরি হয়ে গেল তুমি ঘুমোচ্ছ না কেন জানি না মা আমার ঘুম পাচ্ছে না চুটকি রানী চোখ বন্ধ করে শুয়ে পড়ো আমি তোমায় একটা গল্প শোনাচ্ছি সেটা শুনে ঘুমিয়ে পড়বে আমি ঘুমোতে চাই না আমার শুধু আকাশের দিকে তাকিয়ে থাকতে ভালো লাগছে দেখো তো ওই তারাগুলো কি সুন্দর লাগছে সেসব তো ঠিক আছে কিন্তু ভালো করে ঘুমোলে তবে তো তাড়াতাড়ি বড় হবে আরে মা ওই দেখো হাঁসের মতো তারা হ্যাঁ এসবই তো হচ্ছে আকাশের মায়াজাল চুটকি রানী রাতের বেলা তারারা আমাদের আনন্দ দেওয়ার জন্য এসব দেখায় হ্যাঁ আরে খুব সুন্দর মা মা আমাকে একটা হাঁসের গল্প শোনাও না আমি তোমায় একটা ছোট্ট হাঁসের গল্প শোনাচ্ছি দূরে একটা গ্রামে একটা সুন্দর মা হাঁস থাকতো তুলকি চলে হেলে তোলে পরীর মতো হাঁসমা চলে পরীর মতো হাঁসমা চলে পরীর মতো হাঁসমা চলে ফুটফুটে সাদা ঝকমকে 5টা ডিম পেড়েছে তা দেবে বলে ক্বাক ক্বাক ডাকে হেলে তোলে পরীর মতো হাঁসমা চলে পরীর মতো হাঁসমা চলে পরীর মতো হাঁসমা চলে ফুটফুটে সাদা ঝকমকে 5টা ডিম পেড়েছে তা দেবে বলে মা হাঁস তার ডিমগুলোকে বুকে আগলে রেখে ডিম ফোটার অপেক্ষায় রইল যখন এত কিছু করার পরেও ওর ডিমগুলো ফুটলো না তখনও স্নেহের সঙ্গে গান গাইতে লাগলো ওই রোদ উঠেছে ফুল ফুটেছে আমার সোনারা বেরিয়ে এসে এসোভা দেখবে কবে ছোট ছোট দুটো পাখা মেলে দিয়ে বাইরে এসো বেরিয়ে মায়ের কথা শুনে ডিম ফুটে 4টে ছোট ছোট বাচ্চা বেরিয়ে এলো আমরা সোনা মা পেয়েছি আমরা সোনা বাছার দল আমরা সোনা বাছার দল গাইবো গান জুড়বে প্রাণ এমনি ভাই বোনে দল এমনি ভাই বোনে দল মায়ের সাথে হাসতে হাসতে খেলতে খেলতে ওরা পুকুরের দিকে গেল কিন্তু ওই ভাঙা ডিমগুলোর মাঝখানে কেউ না ফোটা ডিমটা দেখতে পেল না
মা হাঁস আর বাচ্চাগুলো কিছু দূর যাওয়ার পরেই ওই ডিমটাও ফুটে গেল। কোয়াক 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 কোয়াক। ও মা, কোথায় মা? ডিম থেকে বেরিয়ে সেই ছোট্ট হাঁসটা চারপাশ দেখে অবাক হয়ে খুশি হয়ে গেল। কোয়াক কোয়াক কোয়াক। হঠাৎ করে ওর মায়ের কথা মনে পড়ল। মাকে না দেখতে পেয়ে দুঃখী হাঁসটা একটা আওয়াজ শুনল। যখন ও আওয়াজের দিকে গেল তখন ছোট হাঁস পাতার মাঝখানে একটা ছোট্ট প্রাণী দেখলো। কি হলো ছোট্ট হাঁস, তুমি কাকে খুঁজছো? তোমার মা? আমি তোমার মা না। আমাকে দেখে বুঝছো না? আমি একটা পিউপা। পিউপা কাকে বলে? ছোট্ট হাঁসের প্রশ্ন শুনে পিউপা দাদা হাসতে হাসতে খুব ভালোবেসে ওর প্রশ্নের উত্তর দিল। রং ছড়িয়ে দিই আমরা রঙিন ডানাওয়ালা প্রজাপতি, রং বেরঙের প্রজাপতি। প্রজাপতি হওয়ার আগে পাতায় পাতায় ঘুরে ফিরি, পাতায় পাতায় ঘুরে ফিরি। ঝকমকে রেশমি সুতো জড়িয়ে ছোট ছোট গুটি বুনে ফেলি, ঝকমকে রেশমি সুতো জড়িয়ে ছোট ছোট গুটি বুনে ফেলি। হলাম বা ছোট পিউপার দল, মাথা উঁচু করে বেঁচে থাকি, পাতায় পাতায় ঝুলতে থাকি, ঝুলে ঝুলে দোল খেতে থাকি। লা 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 লা। দিন যত চলে যেতে থাকে সকালবেলা ফুল ফুটে ওঠে, পিউপা থেকে হয়ে প্রজাপতি কত রং ছড়াতে আমি উড়ে চলি। পিউপা থেকে হয়ে প্রজাপতি কত রং ছড়াতে আমি উড়ে চলি। গগন তলে আমি উড়তে থাকি, গগন তলে আমি উড়তে থাকি। ছোট্ট হাঁস, আমি যাচ্ছি। আমি এখন উড়ে গিয়ে এই গ্রামে আনন্দের রং ছড়াতে চাই। প্রজাপতি, তাহলে আমার মা? তোমার মা এই জঙ্গলে খাবার খুঁজতে গেছে, তুমি খোঁজো। সুন্দর প্রজাপতি টাটা বলে উড়ে গেল। তো ছোট্ট হাঁস মাকে খুঁজতে বেরিয়ে পড়ল। সেই সময় ওর সামনে দুধের মতো সাদা আর মোলায়েম একটা ছোট্ট প্রাণী এলো। হাওয়ায় উড়ে যাওয়া ওই সাদা জিনিসটার পেছনেও দৌড়তে লাগলো। দাঁড়াও দাঁড়াও। ওটার পেছনে ছুটতে ছুটতে ওই ছোট্ট হাঁসটা ইঁদুরের গর্তে পড়ে গেল। ও বাবা গো! গর্তে পড়ে সেই ছোট্ট হাঁস চারিদিকে তাকিয়ে দেখলো। ও দেখলো একটা নীল রঙের ইঁদুর গর্ত খুঁড়তে ব্যস্ত। কোয়াক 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 কোয়াক। কি হলো? আমি আমার মাকে খুঁজে বেড়াচ্ছি, হঠাৎ করে পড়ে গেলাম। ওপরের দিকে তাকিয়ে চললে এরকমই হবে, এই ইঁদুরের বানানো গর্তে পড়ে যাবে। ইঁদুর মামা, কোয়াক কোয়াক, আমার মাকে দেখেছো? ওহো, এ তো খুব বিরক্ত করছে। আমি তোমার মাকে দেখিনি, আমার এখানে অনেক কাজ আছে, তুমি যাও। এইভাবে বলো না, আমার মাকে কিভাবে খুঁজে পাবো বলো? আরে আমার কাছে সময় নেই, অনেক কাজ পড়ে আছে। ইঁদুরের খুব তাড়া ছিল আর ছোট হাঁসের কথা না শুনে নিজের কাজে বেরিয়ে পড়ল। কিন্তু ছোট হাঁস ওকে ছাড়ছিলই না, ও ইঁদুরের পেছন পেছন ছুটল। আরে বাপরে! চো চো করে ইঁদুর, চালাক চতুর ইঁদুর। চো চো করে ইঁদুর, বড় চালাক চতুর ইঁদুর। এদিক ওদিক দৌড়ায়, হাতে মোটে নেই সময়। এদিক ওদিক দৌড়ায়, হাতে মোটে নেই সময়। তাতে কেটে আছড়ে লাগালো জোগাড় করে।
দাঁতে কেটে আঁচড়ে লালালো জোগাড় করে। নানা নানা বড় ব্যস্ত, সময় নেই কাজাতো, দৌড়াদৌড়ি হুটোপাটি সব সময় ব্যস্ত থাকি। পেছনে ছুটতে ছুটতে ছোট্ট হাঁস ওই গোলক ধাঁধার মধ্যে হারিয়ে গেল। বাইরে কি করে বেরোবে এটা ভেবে ওর মন খারাপ হয়ে গেল। মা, ইঁদুর ভাই কোথায় গেল? ইঁদুর ছোট্ট হাঁসকে সাহায্য না করে পালিয়ে গেল। বেচারা। চুটকি রানী, আমাদের সবসময় অন্যকে সাহায্য করা উচিত। ঠিক আছে মা, এটা আমাদের কর্তব্য। ছোট্ট হাঁস বাইরে কি করে বেরোবে? সেই সময় ওই রাস্তা দিয়ে পিঁপড়ের দল যাচ্ছিল। জোরসে চলো হেইয়া, হেইয়া মারো হেইয়া, জোরসে চলো হেইয়া। ভালো পিঁপড়ে ওই দেখো কে পেছনে, দানা বয়ে যাচ্ছ নিয়ে কত শক্তি তোমাদের। ভালো পিঁপড়ে ওই দেখো কে পেছনে, দানা বয়ে যাচ্ছ নিয়ে কত শক্তি তোমাদের। তোমরা কাও হেইয়া, জোরসে চলো হেইয়া, হেইয়া মারো হেইয়া, জোরসে চলো হেইয়া। বলো বন হো না হো তোমাদের তুলনা, কষ্ট করো সারাদিন তোমরা যে তুলনাহীন, কষ্ট করো সারাদিন তোমরা যে তুলনাহীন। তোমরা কাও হেইয়া, জোরসে চলো হেইয়া, হেইয়া মারো হেইয়া, জোরসে চলো হেইয়া। ছোট্ট হাঁস পিঁপড়েদের পেছনে চলতে চলতে গোলক ধাঁধা থেকে বাইরে বেরিয়ে এসে দেখলো, হাই ইঁদুর মামা। আবার হাজির হলো। এ বাবা, ইঁদুর মামা তুমি আমাকে সাহায্য করবে? কি বিপদে পড়লাম। প্লিজ। চলো দেখাচ্ছি। হাই হাই হাই, এবার মায়ের সাথে দেখা হবে। দেখা চলো, হবে, ঠিক আছে। দেখা হবে। ইঁদুর মামার সাথে মায়ের কাছে যাচ্ছি। ছোট্ট হাঁসের থেকে কি করে পিছু ছাড়াবে এই ভাবতে ভাবতে কিছু দূর গিয়ে ইঁদুর একটা মুরগি আর তার বাচ্চাদের দেখতে পেল। আইডিয়া। ছোট্ট হাঁস, হ্যাঁ? ওই দেখো তোমার মা। মুরগি আর ওর বাচ্চাদের দেখে ছোট্ট হাঁস নিজের ভাই আর মা ভেবে ওদের কাছে দৌড়ে গেল। শেষ পর্যন্ত আমি বাঁচলাম। কিন্তু এই সময়টাতে ইঁদুর নিজের জন্য যে লাল আলুগুলো জমিয়ে রেখেছিল অন্য দুষ্টু ইঁদুররা এসে চুরি করে নিয়ে পালিয়ে গেল। হাঁপ ছেড়ে বাঁচলাম। এবার গিয়ে বসে শান্তিতে একটু লাল আলু খাবো। বন্ধুরা পালাও! এ কি হয়ে গেল? বদমাস চোরগুলো আমার সব নিয়ে চলে গেল। এই, আরে আমার খাবার নিয়ে গেল। ইঁদুর ভাইয়ের সঙ্গে এরকমই হওয়া উচিত। ছোট হাঁসকে মিথ্যে কথা বলার জন্য ইঁদুরের সঙ্গে কি হলো দেখলে তো? কখনো বিশ্বাসঘাতকতা করতে নেই। আচ্ছা মা, মুরগির কাছে যাওয়ার পরে কি হলো? কুকুর কুকুর কো, কুকুর কুকুর কো, মুরগি ছানা গুলো গান গাইতে লাগলো। কুকুর কুকুর কো, মিষ্টি ডাকে ডাকতে দানা মেলে মেলে। কুকু কুকুর কুকু, কুকু কুকুর গান গে, কুকু কুকুর কো। কোয়াক কোয়াক কুকু কুকু কোয়াক। ছোট হাঁসের কোয়াক কোয়াক শুনে মুরগির ছানারা ওখানে হাসতে লাগলো। আরে ওর আওয়াজটা শোনো। কোয়াক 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 কোয়াক। তুমি কে গো? তোমাদের ছোট ভাই। ভাই, এরকম আওয়াজ? তাহলে তুমি আমাদের ভাই কি করে হবে? শুধু আওয়াজ না, পা ঠোঁট দেখো, কোনোটাই আমাদের মতো না। মুরগি ছানাদের কথা শুনে ও খুব দুঃখ পেল। কি হচ্ছে এখানে? ও মা, মা মা, তোমার না দেখে আমি ভয় পেয়েছিলাম। মা, আমার সোনারা, আমি বলেছি না কাউকে নিয়ে কখনো মজা করবে না। এখন সবাই মিলে ছোট হাঁসের কাছে ক্ষমা চাও। সরি বাবু, আমি তোমার মা না, আমরা মুরগি। আমরা দানা খেয়ে বেড়াই। হ্যাঁ, মুরগি? হ্যাঁ। কুকুর কুকান গে খাবার বেড়াই খুঁজে, ফুলের মতো টুপি পরে কুকুর গো।
আমরা ফুলের মতো টুপি পরে কুকুরকু কোয়াক কোয়াক গান গেয়ে জলেতে সাঁতার কেটে খাবার খুঁজে বেড়াও তোমরা, খাবার খুঁজে বেড়াও তোমরা। ছোট হাঁস, এখন বুঝতে পারলে তো তোমরা হাঁসেরা ডাঙা আর জল দুটোতেই থাকতে পারো। তোমার মাকে ডাঙাতে পেলে না তো, এখন পুকুরে খোঁজো। পুকুরে? সেটা কোথায়? দেখো, ওই দিকে গেলে একটা পুকুর পাবে। তোমার মাকে হয়তো সেখানেই পাবে। ধন্যবাদ মুরগি মা, তাহলে আমি যাচ্ছি। ঠিক আছে বাবু, বাই। মুরগি মায়ের কথা শুনে ছোট হাঁস মাকে খুঁজতে পুকুরের দিকে গেল। কিন্তু যেতে যেতে ও একটা বাড়ির উঠোনে পৌঁছে গেল। কে রে তুই? না জিজ্ঞেস করে ভেতরে এসেছিস কেন? আমি আমার মাকে খুঁজতে বেরিয়েছি, ভুল করে এখানে এসেছি। আমি হলাম এই বাড়ির রক্ষক। না জিজ্ঞেস করে ভেতরে আসার শাস্তি জানিস? এটা তোমার জায়গা, আমি জানতাম না। তোমার পরিচয়? হ্যাঁ, তুই আমাকে চিনিস না? অত্যন্ত বীর আর শক্তিশালী মহান রক্ষক টিঙ্কু কুকুরকে চিনিস না তুই? হ্যাঁ না তো। সাহসী শক্তিশালী রক্ষা করে এ বাড়ি, যারা আসে বাড়িতে ভয় থরহরি। ভৌ ভৌ চিৎকারে রাত্রে দেয় পাহারা, চোর গুন্ডা ভয় পালায় যখন করে তাড়া। বাঁকালে যে কখনো হবে না যে সোজা, খুশি হয়ে ল্যাজ দোলাবে দেখবে তখন মজা। বাঁকালে যে কখনো হবে না যে সোজা, খুশি হয়ে ল্যাজ দোলাবে দেখবে তখন মজা। ভালোবাসা পাওয়ার যোগ্য এই জানোয়ার। তুই ভাবলি কি করে আমার মতো শক্তিশালী রক্ষকের হাত থেকে পার পেয়ে ভেতরে আসবি? ও মা গো, কি হলো? বাড়াবাড়ি করলাম না তো ছোট্ট হাঁস? ভয় পাস না, আমি তো এমনি এমনি ভয় দেখাচ্ছিলাম। মা, আমি মায়ের কাছে যাব। ছোট্ট হাঁসকে চুপ করাবে কি করে, এটা ভাবতে ভাবতে টিঙ্কু কুকুরের মাথায় বুদ্ধি এলো। নিজের লেজটাকে কামড়াবার চেষ্টায় গোল গোল ঘুরছে দেখে টিঙ্কুকে দেখে ছোট হাঁস খুব হাসতে লাগলো। চলো, কাঁদা তো বন্ধ হয়েছে। তুমি তোমার মাকে খুঁজছো তো, আমি তোমাকে সাহায্য করব। আমরা কুকুররা তো গন্ধ শুকেই খুঁজে ফেলি। আমি তোমার মাকে খুঁজে আনবো। পেয়ে গেছি, পেয়ে গেছি। এখান থেকে হাঁসের একটা গন্ধ আসছে। চলো চলো। ও ছ্যা, মালিক ডাকছে, আমাকে যেতে হবে। আমার মালিকের প্রতি আমার এটা কর্তব্য। উনি যখনই ডাকবেন আমাকে যেতেই হবে, তাই জন্য আমি যাচ্ছি। তুমি এখান দিয়ে সোজা চলে যাও, মায়ের কাছে পৌঁছে যাও। ধন্যবাদ টিঙ্কু দাদা। ঠিক আছে। ছোট হাঁস টিঙ্কু কুকুরের বলা রাস্তা দিয়ে তাড়াতাড়ি চলতে লাগলো। অজানা মাঠ পার করে অজানা পথে চলে, গুনগুন করে গান গেয়ে ছোট্ট সোনা চলেছে। অজানা মাঠ পার করে অজানা পথে চলে, গুনগুন করে গান গেয়ে ছোট্ট সোনা চলেছে মাকে খোঁজে পেতে। কিন্তু নাচতে নাচতে ছোট হাঁস রাস্তা হারিয়ে গভীর জঙ্গলে ঢুকে পড়ল। গাছে বসে ফল খাচ্ছে একটা সুন্দর লেজোলা কাঠবিড়ালি যখন ছোট হাঁসকে দেখলো, কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলো,
হাসি ছানা, সুন্দর হাসি ছানা। দৌড়ে দৌড়ে চললে কোথায়, কেন তোমার এত তাড়া? হাসি ছানা, সুন্দর হাসি ছানা। মায়ে দেখা পেতে হবে, এদিক ওদিক তাই বেড়াই খুঁজে। মায়ে দেখা পেতে হবে, এদিক ওদিক তাই বেড়াই খুঁজে। পুকুর খুঁজে পেতে হবে। ঝিলের দিকে? কিন্তু ছোট, এটা তো ঝিলের দিকে যাচ্ছে না, এটা লোনাভলা যাচ্ছে। হ্যাঁ, আমি কি রাস্তা হারিয়ে ফেলেছি? এখন কিভাবে পৌঁছাবো? আরে চিন্তা করো না, ওই রাস্তা দিয়ে যাও। দূরত্বটা একটু বেশি, তবে সোজা ঝিলের পাশে পৌঁছে যাবে। ধন্যবাদ কাঠবেড়ালি। কাঠবেড়ালের বলা রাস্তা দিয়ে চলতে চলতে ছোট্ট হাঁস খুব ক্লান্ত হয়ে গেল। তখন হঠাৎ ওর সামনে একটা লম্বা দড়ি ঝুলতে দেখলো। হ্যাঁ, এটা আবার কি? দড়িটা ধরে ও জোরে টানলো। কে লাশটা টানলো? আমাকে আমার মায়ের কাছে পৌঁছে দেবে? আরে জানা রে বাবা, বিরক্ত করিস না, আমাকে ঘুমোতে দে। যে কোনো ভাবে ঘুমন্ত বেড়াল ছোট্ট হাঁসের থেকে পিছু ছাড়িয়ে আরো কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ছোট হাঁস ওকে ছাড়তেই চাইলো না। মায়ের কাছে চলো না। উফ, ছাড় আমায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই। ছোট হাঁসের জ্বালাতনে বিরক্ত হয়ে বেড়াল ওর দিকে তেড়ে গেল আর ওকে ভয় দেখানোর জন্য ওর উপর চিৎকার করলো। কিন্তু ছোট হাঁস ভয় পাওয়া তো দূরের কথা, আনন্দে লাফাতে লাগলো। চুপ কর, আমার কাছে একদম সময় নেই তোর জন্য। আমি ঘুমাবো, মাথা গরম করিস না আমার। যা এখান থেকে। আমি মায়ের সঙ্গে দেখা করব। কাঁদিস না, কাঁদিস না। আমি এখনই মায়ের সঙ্গে দেখা করব। ছোট হাঁসের কান্না দেখে বেড়ালের মন গলে গেল। উফ, এই ছোট হাঁসটাও না বিরক্ত করে দিল। আমার পুকুরের কাছে নিয়ে চলো, এখনই মায়ের সঙ্গে দেখা করব। আচ্ছা ঠিক আছে, কান্না বন্ধ কর, আমি তোকে ওখানে নিয়ে যাচ্ছি। সুন্দর হাসি ছানা, ছোট্ট হাসি ছানা, গান গেয়ে চলে বিড়ালের সাথে মায়ের দেখা পেতে। গান গেয়ে চলে বিড়ালের সাথে মায়ের দেখা পেতে। হাসির মায়ের দেখা পেতে, নিজের মায়ের দেখা পেতে। শেষ পর্যন্ত বেড়াল আর ছোট্ট হাঁস পুকুরের পাড়ে পৌঁছে গেল। দেখ, ওই দেখ পুকুর। ও মা, এখন তাড়াতাড়ি নিজের মাকে খুঁজে নে। পুকুরের পাড়ে পৌঁছে নিজের মাকে খুঁজতে খুঁজতে ছোট হাঁস জলে কাউকে দেখে অবাক হয়ে গেল। ছোট্ট হাঁস ভয় পেয়ে গেছে। তুমি ভয় পেও না, এটা হলো তোমারই ছায়া। প্রতিবিম্ব? হ্যাঁ, তুমি নিজের ছায়াই জলে দেখতে পাচ্ছ। দেখো। হাই। কেমন লাগলো ছোট্ট হাঁস? তুমি জলেও চলছো, ডাঙাতেও চলছো। তুমি কি আমার মা? না না, আমি তো ব্যাঙ। তোমার মা তো তোমার মতোই হবে না। দেখো, ঠোঁট, ডানা, চ্যাপ্টা পা, সুন্দর চোখ, শুধু দেখতে তোমার থেকে একটু বড় হবে। আরে আরে,
এরা আবার কারা? এরাও এই পুকুরেই থাকে। আমি হলাম মিস্টার ব্যাং বাবু, আরো কচ্ছপ ভাই। আমি কচ্ছপ ভাই। ছোট হাঁস অনেকগুলো বন্ধু পেয়ে গেল। সুন্দর টলটলে ঝিলে চলে, কত বন্ধু এলো চলে, কত বন্ধু এলো চলে। ঝিলে জলে নিচে বেড়ায়, রং বেরঙের মাছেরা হয়, ছোট বড় মাছেরা হয়। পদ্ম পাতার ওপর বসে গান ধরেছে ব্যাং, সবুজ রঙের ব্যাং, সবুজ রঙের ব্যাং। সাঁতার কেটে এলো বন্ধু আর এক কচ্ছপ, যে তার নাম, কচ্ছপ যে তার নাম। জলে তলায় ওপরে নিচে মনোরম এক শোভা, তুমি এসো না জলে। পুকুরের সব বন্ধুরা মিলে ছোট হাঁসের দুঃখের কারণ জিজ্ঞেস করলো। কি হলো ছোট্ট হাঁস, তুমি কাঁদছো কেন? এতক্ষণ খোঁজার পরেও মাকে পেলাম না। সবাই বলেছিল পুকুরের পাড়েই পাবো। এখানে? হ্যাঁ ছোট্ট হাঁস, তুমি কেঁদো না, আমরা কোনো উপায় বার করছি। আচ্ছা তোমরা কি কেউ এই ছোট্ট হাঁসের মাকে দেখেছো? না তো, আমরা তো দেখিনি। নদীর ওই পারে একটা হাঁস ওর বাচ্চাদের খাবার খাওয়াচ্ছিল, ও হয়তো ওর মা হতে পারে। এমন হলে ছোট্ট হাঁস, সময় নষ্ট করো না, তুমি বেরিয়ে পড়ো। এই ঝিলটা সাঁতরে তুমি ওই পারে চলে যেতে পারো। না না, আমার ভয় লাগছে, আমি ডুবে যাব। ভয় পেও না হাঁস, সবার কাছে নিজস্ব গুণ আছে। যেমন তুমি ডাঙাতে চলতে পারো, তেমন জলেও সাঁতার কাটতে পারবে। না না, আমি পারবো না যেতে। ছোট্ট হাঁস দেখো, তোমার মায়ের কাছে পৌঁছতে হলে তোমাকে সাঁতার কাটতেই হবে। হ্যাঁ ভয় পেও না, ভয় পেও না ছোট্ট, এগিয়ে যাও, তুমি তোমার মাকে খুঁজে পাবে। তাড়াতাড়ি যাও ছোটু, নদীর ওপারে তোমার মা তোমার অপেক্ষায় আছে। তো এইভাবে ছোট হাঁস সাঁতার কাটতে শিখে গেল আর পুকুর পার করে ওপারে যেতে লাগলো। ছোট পুকুর সাঁতরে চলি, হাসছে না গান গেয়ে, হাসছে না গান গেয়ে, হাসছে না গান গেয়ে। ছোট পুকুর সাঁতরে চলি, হাসছে না গান গেয়ে, হাসছে না গান গেয়ে, হাসছে না গান গেয়ে। ছোট ডানায় জল কেটে ধীরে ধীরে চলে, ধীরে ধীরে চলে, ধীরে ধীরে চলে সোনা, ধীরে ধীরে চলে, নদীর পাড়ে চলে। আনন্দের সাথে সাঁতার কাটতে কাটতে ছোট হাঁস নিজের সামনে কিছু একটা দেখে দাঁড়িয়ে পড়ল। জলে মাথা ডুবিয়ে মাছ ধরছিল এক সারস পাখি। সারসের লম্বা ঠোঁট আর ডানা দেখে ও ভাবলো এটা ওর মা। মা, হ্যাঁ কি হয়েছে? মা, মা? ছোট্ট হাঁস, আমি তোমার মা না, আমি তো সারস পাখি। সারস পাখি? সেটা আবার কে? তুমি তো হাঁস না, জলে কিভাবে আছো? আমার মতো ঠোঁট আর ডানাও আছে। আমি জলে সাঁতার কাটছিলাম না, আমি নিজের লম্বা পায়ের ওপর দাঁড়িয়েছিলাম। আমি সারস পাখি, দেখো লম্বা ঠোঁট আর লম্বা পাওলা সারস পাখি। ঝিলের ওপর উড়ে বেড়াই আমি। দুপাশে বড় বড় ডানা মেলে নীল আকাশে উড়ে চলি যে আমরা। সারস কোকিল কাকি গল টিয়া চড়ুই বাবুই পায়রা, রং বেরঙের দৃশ্য দেখিয়ে দেশে বিদেশে ঘুরে বেড়াই আমরা। এই নীল গগনের মাঝে কত বিচিত্র রং ছড়াই আমরা। নীল নীল গগনে মাঝে কত বিচিত্র রং ছড়াই আমরা, কত বিচিত্র রং ছড়াই আমরা। কি হয়েছে ছোট্ট হাঁস, তুমি এত দুঃখী কেন? আমারও ডানা আছে, কিন্তু তোমার মতো উড়তে পারি না। ছোট্ট পাখি, তুমি এত দুঃখী হও না। প্রত্যেক প্রাণীর নিজের কিছু ক্ষমতা থাকে। কোকিল গায়, ময়ূর নাচতে পারে। অন্যের ক্ষমতা দেখে দুঃখী না হয়ে নিজের ক্ষমতা বোঝার চেষ্টা করো।
সারস পাখির কথা শুনে ছোট্ট হাঁসের সাহস বাড়ল। তাড়াতাড়ি নিজের পা আর ডানা ব্যবহার করে সাঁতার কেটে নিজের মায়ের কাছে পৌঁছে যাও, উনি ওইদিকে আছে। অনেক ধন্যবাদ সারস মশাই, আমি যাই, আবার মায়ের সাথে আসবো। নিজের ক্ষমতার উপর পুরো বিশ্বাস নিয়ে ছোট হাঁস মাকে খুঁজতে এগিয়ে গেল। কিন্তু ততক্ষণে সূর্য ডুবে গেছে আর তারপরে চারিদিক অন্ধকার হয়ে গেল। এখন কিছু দেখতে পারছি না, মায়ের কাছে কিভাবে পৌঁছাবো? ওইখানে উঠে দেখি। অন্ধকারে ছোট হাঁস ভয় পেয়ে মাকে ডাকতে লাগলো, মা। বেচারা ঠিক তখনই হাঁসের বন্ধু হয়ে আকাশে চাঁদ মামা উঠে পড়ল, আর তার সাথে অনেক তারা। ওরা সবাই মিলে ছোট হাঁসকে খুশি করার জন্য একটা গান গাইতে লাগলো। ও ছোট্ট সোনারে, ছোট্ট সোনারে, ভয় পেও না, সাথে আছি আমরা যে। মাকে মনে করে পাও কেন ভয়, চাঁদ তারা সাথে আছে, ভয় কি করবে জয়। চকমকের উপলে জ্যোৎস্না ভরা হাসি, দেখি তোমার আনন্দ আমরা সুখে ভাসি। তারাও তোমার সাথে নেচে উঠেছে, তুমিও এসো না ওদের কাছে। ঘুরে ঘুরে বেরিয়ে তারাদের সাথে, আকাশে গঙ্গা তুমি বেরিয়ে নাও। অদ্ভুত পৃথিবীর অপরূপ রূপ দেখে দু চোখ তোমার নিও ধন্য করে। হাসি মাখা মুখানি তোমার, এবার ঘুমিতে সে সময় যাবার। চোখ দুটি মেলে সকাল হলে, দেখো নিজেকে মায়ের কোলে। হাসি মাখা মুখানি তোমার, এবার ঘুমিতে সে সময় যাবার। চোখ দুটি মেলে সকাল হলে, দেখো নিজেকে মায়ের কোলে। চাঁদ মামার তারাদের গান শুনে ছোট হাঁস ঘুমিয়ে পড়ল। তারপর সকাল হলো, প্রজাপতিরা উঠতে লাগলো, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াতে ছোট হাঁস আরামে ঘুমোচ্ছিল। কিছুক্ষণের মধ্যে মা হাঁস সেখানে তার বাচ্চাদের সঙ্গে খাবার খুঁজতে এলো। কোয়াক কোয়াক আওয়াজ শুনে ছোট হাঁস উঠে পড়ল। ও পুকুরে ও সুন্দর মা আর ভাইদের সাঁতার কাটতে দেখলো। সময় নষ্ট না করে ও জলে সাঁতার কাটতে লাগলো। মা, সুন্দর মা হাঁস নিজের বাচ্চার সঙ্গে প্রথমবার দেখা হওয়ার আনন্দ আটকে রাখতে পারল না। ওকে আদর করে নিজের কোলে তুলে নিল। নিজের হারিয়ে যাওয়া বাচ্চাকে পেয়ে মা হাঁসের মন আনন্দে ভরে গেল, আর সব ভাইরা ওকে পাওয়ার আনন্দে লাফালাফি করতে লাগলো। অনেক সমস্যার মুখোমুখি হয়ে ও ভয় না পেয়ে এগিয়ে গিয়ে ছোট্ট হাঁস জঙ্গল, মাঠ, নদী পার করে শেষ পর্যন্ত নিজের মায়ের কাছে পৌঁছে গেল। খুব ভালো গল্প ছিল মা। চুটকি, গল্প শুনে ভালো লাগলো? তাহলে আমার সোনা, তোমার চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো। ঠিক আছে মা। মা, হ্যাঁ, ওরে আমার মেয়ে, ও সোনা মেয়ে, আয় কোলে আয় যাবো ঘুমিয়ে দেশে। ওরে আমার মেয়ে, ও সোনা মেয়ে, আয় কোলে আয় যাবো ঘুমিয়ে দেশে। পাহাড় পার করা বীরের কাহিনী শোনাবো ঘুমিয়ে দেশে। পাহাড় পার করা বীরের কাহিনী শোনাবো
দেশে আয় রে আয় ঘুমায় আমার সোনা ঘুমায় মায়ের গান শুনে